আসসালামু আলাইকুম। আমি শাহজাহান আবার আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি দেখাবো বয়া হেডফোনে অনেকের সাউন্ড প্রবলেম হয়। সাউন্ড বলতে কি তাদের হাই লেভেল সাউন্ড হয় না। যেমন এখন আপনারা যে আমার সাউন্ডটা শুনতে পাচ্ছেন, এখন দেখেন একটু হইলেও লো একটু সাউন্ড বোঝা যাচ্ছে। কিন্তু এটা কিভাবে হাই মানে সাউন্ডটা খুব রেঞ্জ করবেন, অনেক রেঞ্জ হবে, হাই পাওয়ার হবে, সেটা করব। অনেকে এরকম কাজ করে যে এখান থেকে সাউন্ড বাড়ায় দেয়, কিন্তু তারপরও সে ফুল সাউন্ড হয় না। তারপরে তাই এটা থেকে কিভাবে কাজ করা, ওই সাউন্ড ফুল করবেন, এখান থেকে সাউন্ডের রাইট বাটন ক্লিক করবেন। রাইট বাটন ক্লিক করার পর রেকর্ডিং ডিভাইসে ক্লিক করবেন। এই রেকর্ডিং ডিভাইসে ক্লিক করার পরে এই মাইক্রোফোন আছে, এই মাইক্রোফোনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে প্রপার্টিসে ক্লিক করবেন। প্রপার্টিসে ক্লিক করার পরে এখানে লেবেল আছে, এই লেবেলে দিয়ে আপনি এখানে একটু যতদূর পর্যন্ত আপনার ইচ্ছা ততদূর করে নেবেন। দেখেন আমি যদি ওকে করি দেখেন আমার এখন সাউন্ডটা কত রেঞ্জ। আমি সেই অনুপাতে কথা বলতেছি, যখন আগে কথা বলতাম ওইভাবে কথা বলতেছি, কিন্তু আগের থেকে এখন রেঞ্জ প্রায় 3 ডবল বেড়ে গেছে। তা আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।